নমস্কার বন্ধুরা, এবিসি হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি ইনফরমেটিভ ভিডিও। ওষুধ ব্যবহার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের নির্দেশ মেনে চলবেন। আজ আমাদের আলোচনার বিষয় হলো R9 ড্রপ। এটির ম্যানুফ্যাকচারার হলো ডক্টর রেকওয়েগ। এটি একটি জার্মানি মেড ওষুধ। R9 হলো কাশির ড্রপ। এটি কফযুক্ত এবং কফবিহীন দুই রকম কাশিতেই ব্যবহার করা হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে এর ব্যবহার হয়, যেমন ল্যারিঞ্জাইটিস। ল্যারিঞ্জাইটিস হলো ল্যারিংস বা ভয়েস বক্সের ইনফ্লেমেশন, যার ফলে কাশি হয়, গলা কর্কশ হয়ে যায়, লিম্ফ নোড ফুলতে পারে, জ্বর আসতে পারে। এটি ভাইরাল, ব্যাকটেরিয়াল, ফাঙ্গাল ইনফেকশনের কারণে, বিভিন্ন ইরিটেন্ট, অ্যালার্জি, ড্রাই এয়ার কারণে হতে পারে। ফ্যারিঞ্জাইটিস কাশি, গলা ব্যথা, গলার জ্বালা, ঢোক গিলতে অসুবিধা হয়। এটি কোনো ভাইরাল ইনফেকশন, কোল্ড ফ্লু, ড্রাই এয়ারের কারণে হতে পারে। এই R9 ড্রপটি ল্যারিঞ্জাইটিস এবং ফ্যারিঞ্জাইটিসে কাশির তীব্রতাকে কমিয়ে আনে। ব্রঙ্কাইটিসে ট্র্যাকিয়া ও ব্রঙ্কিতে ইনফ্লেমেশন হয়, কফ জমা হয়। এতে চেস্ট কনজেশন, লো গ্রেড ফিভার, নাক হতে জল পড়ে, হাঁচি হয়, কাশি হয়, হলুদ বা সবুজ বর্ণের কফ বের হয়। অ্যাকিউট ব্রঙ্কাইটিস হলে কম দিনের মধ্যে ঠিক হয়ে যায়। ক্রনিক ব্রঙ্কাইটিস দীর্ঘ সময় ধরে চলে, কখনো বাড়ে এবং কখনো কমে। ব্রঙ্কাইটিস কোনো ভাইরাল ইনফেকশন, অ্যাজমা, এক্সপোজার টু ইরিটেন্টের কারণে হয়ে থাকে। এই R9 ড্রপটি ব্রঙ্কাইটিসের সিমটমগুলোকে কমাতে সাহায্য করে এবং কফ নির্গমনেও সহায়তা করে। কোফিং কাফের ক্ষেত্রে কাশি খুব জোর রকমের হয়, শ্বাস নিতে গেলে কষ্ট হয়। এই R9 ড্রপটি হুপিং কাফের তীব্রতা কমিয়ে আনে। অ্যাজমা বা ব্রঙ্কিয়াল অ্যাজমাতে লাংকে অ্যাফেক্ট করে, শ্বাস নিতে কষ্ট হয়, কফ এয়ারওয়েজকে ব্লক করে থাকে। এয়ারওয়েজ টাইট হলে তখন সাঁই সাঁই শব্দ শুনতে পাওয়া যায়। এই অ্যাজমা ইন্টারমিটেন্ট প্রকৃতির, অর্থাৎ কিছু সময় ধরে হয় এবং পরে আবার আসে, এবং লং লাস্টিং অ্যাজমা হতে পারে, যেটা দীর্ঘ সময় ধরেই চলতে থাকে। এই অ্যাজমা বিভিন্ন কারণে হতে পারে, অ্যালার্জি, মোল্ডস, পোলেন, স্প্যাট, ডেন্ডার ইত্যাদি। তাছাড়া নন অ্যালার্জি কারণেও অ্যাজমা হয় কিছু কিছু মানুষের, যেমন এক্সারসাইজ, স্ট্রেস, ইলনেস, ওয়েদারের কারণেও। অ্যাজমাতেও এই ড্রপটি উপশম দান করে। যারা টিবিতে আক্রান্ত, তাদের কাশির তীব্রতাও এই ড্রপ কমিয়ে আনে। তবে বলে রাখা ভালো যে এটা মেন ট্রিটমেন্ট নয়, এটা কেবল কাশির পরিমাণ কমাতে সাহায্য করে এই ড্রপ। ইনগ্রিডিয়েন্ট এতে আছে বেলেডোনা। বেলেডোনাতে শুকনো এবং হুমড়ি কাশি পরিলক্ষিত হয়। ব্রায়োনিয়াতে হোমিওপ্যাথি কাশিতে খুবই ব্যবহার হয়। শুকনো কুককুকে কাশি এর অন্যতম লক্ষণ। কোক্কাস ক্যাটি ফ্যারিঞ্জাইটিসে ঔষধের এই ব্যবহার হয়ে থাকে। কাশিটা থেমে থেমে আসে, সঙ্গে বেশি পরিমাণে কফ নির্গমন হয়। কোরালিয়ান ডিব্রাম কাশি তীব্রতর হয়, দম বন্ধ হয়ে আসে। কুপ্রাম অ্যাসিডিকামে শ্বাসকষ্ট দেখতে পাওয়া যায়, কাশি বারবার আসে, কফ দেখতে পাওয়া যায়। ইপিকাকের শুকনো কাশি সঙ্গে বমি ভাব ইপিকাকের অন্যতম লক্ষণ। স্পঞ্জিয়া স্পঞ্জিয়াতে ফাঁপা শব্দ শুনতে পাওয়া যায়, রাত্রিবেলায় কাশির বৃদ্ধি পায়। দিকটাতে ঠান্ডা ভাবটা, নাক, ফ্যারিংস এবং ট্রেকিয়াতে যেন একটা ঠান্ডা ভাব নেমে আসে। নাকের উপর চাপ বোধ একটা অনুভব হয় স্টিকটাতে। থাইমাস ভালগারিস অ্যাজ এ এক্সপেক্টোরেন্ট বা কফ নির্গমনকারী হিসেবে কাজ করে থাকে। ডোজেজ হোপিং কাফের ক্ষেত্রে শুরুতে প্রতি 1 ঘন্টা অন্তর 10 ফোঁটা করে, পরে সিমটমে যদি ইমপ্রুভ হয় তখন ডোজটা কমিয়ে আনা হয়। সাধারণ কাশির জন্য 10 থেকে 15 ফোঁটা দিনে 4 থেকে 6 বার নেওয়া যেতে পারে। অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে প্রত্যেক 2-3 ঘন্টা অন্তর 10 থেকে 15 ফোঁটা নেওয়া যেতে পারে। কোয়ান্টিটি বাইসিমিলার প্যাকেট এটা আছে। প্রাইসের বর্তমান বাজার মূল্য ৳285। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।